হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জ্যোতি ব্লগ স্টুডিও। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো দেখো আজকে ফার্স্ট ব্লগ আমি কি করতে চলেছি। তো আজকে মর্নিং টাইম, দেখতেই পাচ্ছ সকাল সকাল। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, তো তাই ভাবলাম আজকে একটু ব্লগ করা যাক। তো সত্যি বলতে গেলে আজকের ওয়েদারটা তোমরা দেখেই নাও নিজেরাই, কতটা সুন্দর লাগছে আজকের ওয়েদারটা। তাহলে তোমরা দেখে নিলে আজকের ওয়েদারটা কতটা সুন্দর। তো শ্রাবণ মাসে তো সবাই আশা করি অনেকেই বাবার ব্রত করছো, তো কারা করছো একটু কমেন্টে প্লিজ বলো। আর সামনেই গেল সোমবার। তো যাই হোক, শ্রাবণ মাসে আমার তো এখানে বৃষ্টিই হয়নি, বৃষ্টির তো দেখাই নেই। তো এতদিন পর আজ কাল রাত থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো কাল রাত থেকে এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে যে তোমাদেরকে কি বলবো। মানে প্রচুর বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকে, হঠাৎই বলতে গেলে এতটাই বৃষ্টি হয়েছে যে আমাদের এখানে পুকুর রাস্তাঘাট মোটামুটি ভালোই ডুবে গেছে। তো তাই আজকে এখন বৃষ্টিটা ঠিক হচ্ছে না, এখন অফ আছে, কারণ কাল সারা রাত বৃষ্টি হয়েছে। তো তাই এখন রেস্ট নিচ্ছে। তো কিন্তু যাই হোক, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো তোমরা ভিডিওতে বুঝতেই পারছো হাওয়ার আওয়াজটা। তো আমার সাউন্ডটাও তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কিনা একটু বলবে। তো যাই হোক, তো আমাদের যে পুকুরগুলো ডুবেছে তোমাদের দেখাচ্ছি কতটা, মানে বলতে গেলে পুকুর সব ডুবে গেছে। রাস্তাঘাটও মানে বলতে গেলে একটু একটু ডুবেছে। যে দেখো, মানে জল কোথায় ছিল, সে কত নিচুতে ছিল, পুরো একদম পুরো উঠে এসেছে একদম পুরো পাড়ে একদম, আর একটু ডুবতে বলতে গেলেই পুরোটা বাকি আছে। এই যে দেখাই আমাদের ঘাট। তো আমাদের ঘাটে একটাও সিঁড়ি নেই, দেখো কি অবস্থা। একটা সিঁড়ি দেখতে পাচ্ছ, এখানে 10টা ম্যাক্সিমাম সিঁড়ি আছে, কিন্তু সব সিঁড়ি ডুবে গেছে, একটা সিঁড়ি দেখা যাচ্ছে না। দেখো দূর থেকে জাস্ট পুকুরটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছে প্লেসমেন্টটা। দেখো সবই বলতে গেলে পুরোপুরি অনেকটা করেই ডুবে গেছে। দেখে নিলে তো কতটা করে আমাদের পুকুর বলতে গেলে ডুবে গেছে, একটাও ঘাটে সিঁড়ি বলতে গেলে নেই, সব ডুবে গেছে। তোমাদেরও আশা করি অনেক জায়গায় তো বলতে গেলে প্রচুর বন্যা হয়েছে, বন্যায় ডুবে গেছে, তার তুলনায় তো আমাদের এখানে কিচ্ছুই হয়নি। তাও বলতে গেলে মোটামুটি কালকে বৃষ্টিটা হয়েছে, তার ওয়েদারটাও একটু খুব ঠান্ডা ঠান্ডা আছে। তো এই দেখো আমাদের গাছের এখনও ফুলই তোলা হয়নি, কত ফুল আছে, কারো তোলার টাইমই নেই আর কি তুলবে। আর আমারও বলতে গেলে আজকে কি বলবো তোমাদের, তো আজকে আমারও দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ কালকে রাত্রিরে তো আমাদের কারেন্টই ছিল না। তো কারেন্ট চলে গিয়েছিলো, তো তাই জন্য তো কাল রাতে ভালো ঘুম হয়নি, তো তাই একটু সকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম। এবার তোমাদের একটা জিনিস আমি দেখাতে চলেছি, তো যেটা হলো কাল রাতে আমি ঘুমাইনি বললাম ঠিকই। তো কাল রাতে আমি বেরিয়েছিলাম, কাল রাতে প্রচুর জল হচ্ছিলো, তো বাইরে বেরিয়েছিলাম। আর জানোই জল হলেই তো কী ওঠে বাড়িতে, মাছ। আর মাছ তো বেরোবেই এই জলের মধ্যে। তো বলতে গেলে বাড়িতে মাছ ভালোই ধরা হয়েছে। তো আমার বাবা বেশি গেলাম, বাবাই ধরেছে মাছ। তো আমিও কাল বাথরুমে বেরিয়েছিলাম, তো কাল আমিও একটা ধরেছি। বাট আমি ধরতে পারি না, বাবাকে ডাকতে বাবা ধরেছিল। তো তোমাদের দেখাবো কতগুলো আমরা মাছ ধরেছি, চলো। দেখো আমার মা এখানে মাছ বাছা স্টার্ট করে দিয়েছে। এই যে তোমাদেরকে বললাম আমরা কত মাছ ধরেছি, এই যে এইগুলো ধরেছি যে তোমরা দেখতে পাচ্ছ, আরও অনেক মাছ ধরেছে সেগুলো রেখে দিয়েছে। আর এইগুলো বাদ বাকি এখন আজকে মা বাছছে রান্নার জন্য, রান্না হবে বলে। তো মাছগুলো সাইজগুলোই তোমরা এমনিতেই দেখতে পাচ্ছ, কত বড় বড় মাছগুলোর সাইজ। আর এই যে কই মাছ বা এদের যতই মারো দেখো এদের জান দেখো, আমার মা এত মেরেছে যে এদের তাও বেঁচে আছে, তাও যাচ্ছে কীরকম নড়ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কত মাছ ধরেছি। তো তোমরাও বর্ষায় কত মাছ ধরেছো কমেন্টে বলবে। যে রাস্তাটা দেখতে পাচ্ছ আমাদের ঘরের ভিতরে রাস্তা, এখানটা পুরোটাই কাল রাতে জল জমেছিল। তো এইখান থেকে ঠিক এইখান থেকে মাছটা আমি ধরেছিলাম, এইখানটায় বাড়ি ছিল, এইখানটাতে বলতে গেলে মাছটা চড়ছিল। তো আমি জলের মধ্যে, তো এখানেতে এখন তো জল নেই, জল সব শুকিয়ে গেছে। তো কাল রাতে প্রচুর জল ছিল এখানটাতে, এই রাস্তাটাতে। তো এইখানটায় ড্রেন আছে, ওই ড্রেন থেকেই ঢুকেছিল মাছটা।
এই দেখো, কাল রাতে জিমিও ভালো করে ঘুমায়নি, জিমিরও ভালো ঘুম হয়নি, জিমি শুয়ে পড়েছে। জিমিও কাল সারা রাত জেগেছিল আমার সাথে, ও বৃষ্টি দেখছিল কাল সারা রাত। দেখো মুখটা দেখো বেচারা, একটুও ঘুম হয়নি, ক্লান্ত হয়ে পড়েছে, শুয়ে পড়েছে। থাকুক, আর তাই ডিস্টার্ব করছি না, রেস্ট নি, পরে ওকে ডিস্টার্ব করা যাবে। ঘরে তো দেখা যাক কে ঘরে আছে, ঘরের মধ্যে কি চলছে আগে দেখা যাক। এই যে ঘরে আমাদের দুটো গুণদারি, সব মাথার মধ্যে কি হয়েছে, চুল হয়েছে, বাহ সুন্দর লাগছে। বুদ্ধি দেখো, শুধু বুদ্ধি। আর এই যে গেট খুলে, ইনি তো চুলের স্টাইল, চুলের স্টাইল দেখো গাইস, চুলের স্টাইল মানে এরকম চুলের স্টাইল মানে ভাবা যাচ্ছে এই বয়সে চুলের স্টাইল দিচ্ছে, মানে আর কি বলবো। বড়রা করছে আর ছোটরাই বা কেন করবে না। বিট বিট বিটটা দেখিয়ে দাও, বিটটা দেখিয়ে দাও, দেখি দেখি দেখি, বিটটা দেখি, বিটটা দেখি। দেখাবে না, দেখাবে না, লজ্জা লাগছে। আমি বাইরে থাকলে ভাই বোনদের সাথে কীভাবে মজা করি এবং কীভাবে ওদের সাথে খেলাধুলা করি, তো এইভাবে ওদের সাথে খেলতে থাকি সারাদিন। তো আমারও ভীষণ ভালো লাগে এইভাবে ওদের সাথে খেলতে। তো আমার ভাই দেখো শাড়ি পরছে, ও শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, তো আমি তাই শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। আর ওকে আমার মেয়ে সাজাতে ভীষণ ভালো লাগে, তাই আমি ভাবলাম শাড়ি পরে একটু মেয়েই সাজিয়ে দিই ওকে। তো দেখো কতটা আনন্দ পাচ্ছে, কতটা খুশি হয়েছে যে ওকে আমি মেয়ে সাজিয়েছি বলে, তো ভীষণ খুশি। তো দেখো কীভাবে পোজ দিচ্ছে, বউ সেজেছে। তো বউ সেজোকে কীরকম লাগছে একটু সবাই বলো, আর পোজটাও কীরকম হয়েছে একটু সবাই বলো। এরকম গালে হাত দিয়ে শুধু পোজ দিচ্ছে দেখো তোমরা, মানে ও বুঝতে পারছে যে আমাকে ভিডিও করছে, তাই আমি একটু ভালোভাবে পোজটা দিই। তো দেখো এখনও পোজ দিয়ে যাচ্ছে, ওর মানে বিভিন্ন রকমের পোজ দিচ্ছে, বুঝতে পারছেন যে কী কী স্টাইল মারবো। তো মানে চোখটা দেখেই বুঝতে পারছো যে কতটা বিচ্ছু। আর এই যে আমি এখানে চলে এসেছি বাগানে। তো দেখো এটা হলো আমাদের ফুল বাগান, তো তোমাদেরকে দেখানো হয়নি আমার ফুল বাগানটা। তো এখানেই বলতে গেলে আমি মোটামুটি ভিডিও করি, তো তাই ভাবলাম তোমাদেরকে আজকে দেখাই আমার ফুল বাগানটা। তো এখানে প্রচুর ফুল ফোটে, তো আমাদের বাড়ির সবাই ফুল তোলা হয় বাগান থেকেই। তো তাই এখানে ভাবলাম আমি একটু ভিডিও বানিয়ে নিই, তোমাদেরকেও একটু দেখাই। তো দেখো এইভাবেই বলতে গেলে ভিডিও বানাচ্ছিলাম, আর মিডিলে কে যেন বকছিল আমার সাথে, আমিও বকছিলাম ভিডিও করতে করতে। তো তারপরে দেখো দুপুর হয়ে গেছে, বলতে গেলে বুঝতেই পারিনি যে কখন দুপুর হয়ে গেছে। আজকে বলতে গেলে লাঞ্চে দেখো কী কী হয়েছে, কই মাছের ঝোলও হয়েছিল, আবার এইদিকে কই মাছ ভাজাও ছিল। তো প্রত্যেকটা মাছের পেটেই ডিম আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে বলতে গেলে মায়ের হাতেই খাওয়াটা হলো আমার। হ্যালো ফ্রেন্ডস, তো দেখলে আমার লাঞ্চ কমপ্লিট, তো দুপুর বলতে গেলে হয়েই গেছে। তো তোমাদেরকে সবই দেখালাম আজকে মর্নিংয়ে আমি কি কি করেছি অ্যান্ড কি কি করলাম সারা দিনটাই তোমাদের দেখালাম। তো আজকে ওয়েদারটাও কত সুন্দর ছিল, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানেই ব্লগটা শেষ করছি। তো ব্লগটা কীরকম লাগলো তোমরা সবাই বলো। আর এটা আমার ফার্স্ট ব্লগ ছিল যেহেতু, তো জানি না কতটা ভালো করতে পেরেছি, যথেষ্ট করার চেষ্টা করেছি তোমাদের জন্য। তো কোথাও কিছু ভুল থাকলে তো তোমরা একটু কমেন্টে বলো, নিশ্চয়ই আমি ওটা শুধরে নেবো। আর যদি কিছু ভুলও বলে থাকি তো সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখো, আর কিছু বলার নেই। তো যাই হোক, তোমাদের ব্লগটা কীরকম লাগলো সেটা কমেন্টে নিশ্চয়ই বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো আজকের ভিডিওটার জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।